10 মিনিটের ভিতরেই এমন ঢল আসছে যে মানে স্রোত এমন তীব্র স্রোত মানে জানি বাঁচাইবো নাকি জিনিস নিব। বাচ্চাদের মায়া করে জিনিসপাতির আর চিন্তা ভাবনা না করে বাচ্চাদের আগে সাঁতরায় উঁচু জায়গায় নেই। 150-200 ঘর সবই ভেঙে গেছে, মানে নদীর সাইডটা যত বাড়ি ঘর আছে সব ভেঙে গেছে। আমরা মনে করেন যে 10 মিনিটের ভিতরেই এমন ঢল আসছে যে মানে স্রোত এমন তীব্র স্রোত মানে জানি বাঁচাইবো নাকি জিনিস নিব। আর ঘর বাড়িতে সব বাসায় নিয়ে গেছে, যে দিক দিয়ে ভাইঙা আর ওদিক দিয়ে কিচ্ছু নাই। এই সাইড দিয়ে আমাদের উপকূলে নাইলে 150-200 ঘর আছে, 150-200 ঘর সবই ভেঙে গেছে, মানে নদীর সাইডটা যত বাড়ি ঘর আছে সব ভেঙে গেছে। এই শুক্রবার সকাল 4টা সকালে ভোর 6টার আগেই পানি আসছে, কিন্তু 6টার ভিতরে সব কিছু ভেঙে চুরমার, এখানে আর কিচ্ছু নাই। 4 তারিখ ঘুম থেকে উঠে দেখি রাস্তার নিচেই পানি দেখলাম দ্রুত খুব প্রবল বেগে বাড়তেছে। তাৎক্ষণিক চিন্তা ভাবনা করলাম যে আমার একটা গাভী আছে, গাভীটা হয়তো বেসে যেতে পারে। তখন আমি তার উঁচু জায়গায় রাখার জন্য পাকা রাস্তায় নিয়ে রেখে সাঁতরায় উমনে আসার পরে তখন আমি ঘরে ঢুকে দেখি যে ফাঁক দিয়ে 2-1 ফোঁটা পানি চড়তেছে। তখন আমি আবার তাৎক্ষণিক আসবাবপত্র আছিল ওগুলো আমি টান দেওয়ার জন্য যাওয়ার পরে দেখি যে সব কিছু একবারে ভূমিকম্পের মতো অস্গবিতে ডাইবা যাওয়ার সাথে সাথে আমি আবার বাচ্চা দুইটা হাতে ধরে নিয়ে আমি আলগস্তে বাড়ায় আসি। কারণ বাচ্চাদের মায়া করে জিনিসপাতির আর চিন্তা ভাবনা না করে বাচ্চা দুইটা আগে সাঁতরায় উঁচু জায়গায় নেই। আইসা দেখি সব কিছু একবার কাপড় চোপড় থেকে যা আসলে আসবাবপত্র সব কিছু বেসে গেছে। হাঁস মুরগি আছে, গরু ছাগল আছে, এগুলো সব গেছে গা। খানো যায় না, কিল কিল করে তলায় গেছে